আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখাবো এলজির রেফ্রিজারেটর। এলজির নক নক ডাবল ডোর থেকে শুরু করে সিঙ্গেল ডোর সবগুলোই এখন আমাদের র্যাঙ্কসে অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটারই রিভিউ করব, ডিটেলস দেখাবো। যেমন ডাবল ডোর, ওইটাতে কিন্তু আপনি দুবার টোকা দিলেই আলো জ্বলে ওঠে এবং আপনার ভেতরে কি আছে সেটা দেখা যায়। তো এরকম খুবই ইন্টারেস্টিং কিছু রেফ্রিজারেটর আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এর ফিচার্স, আপনার ওয়ারেন্টি, প্রাইস, অফিসিয়ালি কোথায় কিনতে পাবেন, সব কিছু নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকবেন। তো আমাদের এখানে 4টা মডেল রয়েছে, 3টা সিঙ্গেল ডোর এবং একটা ডাবল ডোর। তো আমরা সবগুলো নিয়েই আপনাদেরকে সবগুলোই দেখাবো। আপনার সিঙ্গেল ডোর এবং ডাবল ডোর সবগুলোরই ফিচার্স মোটামুটি সেম। তো প্রথমে যদি আমি ডাবল ডোরটা দেখাই, ডাবল ডোরটায় যে ফিচার্স রয়েছে সিঙ্গেলগুলোতেও সেই একই ফিচার্স রয়েছে, শুধুমাত্র ওয়াটার ডিসপেন্সারটা বাদে। তো আমরা ডাবল ডোরটাই দেখাই আগে। তো আমরা দেখাচ্ছি নক নক ডোরেরটা, এলজির ডাবল ডোর যেটা, এটা কিন্তু ইনস্টাভিউ ডোর বলে বা নক নক। এর কাজ হচ্ছে আপনার এই যে পার্টিশনটা ব্ল্যাক, এইটা আপনার আলাদাভাবে খোলা যায়। আলাদাভাবে খোলার উপকারিতাটা কি আমি দেখাচ্ছি। ধরেন দুইবার নক করলে আপনার ফ্রিজের লাইটটা জ্বলে ওঠে। জ্বলে উঠলে আপনি এইখানে এই পোর্শনগুলোতে যে খাবারগুলো রাখবেন, ড্রিঙ্কস রাখতে পারেন আপনি, হ্যাঁ, বা যে কুইক যে ফুডগুলো আমরা খাই ওগুলো রাখলে হয় কি, আমরা অনেক সময় ফ্রিজ খুলে তারপরে ডিসাইড করি যে আসলে কি খাবো বা কোথায় আছে খাবারটা, আমরা কিন্তু জানি না। তো এই জন্য দরজাটা অনেক সময় বেশিক্ষণ ধরে খোলা রাখতে হয়, যাতে করে কি হয়, ফ্রিজের ভেতরের ঠান্ডাটা বেরিয়ে যায়। আর টেম্পারেচার যদি বেরিয়ে যায় বা ফ্র্যাকশন ঘটে, তাহলেই কিন্তু খাবারের মানটা আসলে ভালো থাকে না বেশি দিন। তো এই জন্যই আসলে এই নক নক বা ইনস্টাভিউ এই ফ্রিজের বেনিফিট বলেন এইখানেই। আপনি এখানে দুবার টোকা দিয়ে এখান থেকে দেখতে পারতেছেন যে আপনি যে ড্রিঙ্কসটা খাবেন বা যেই খাবারটা খাবেন সেটা কোথায় আছে। তখন আপনি ইনস্ট্যান্ট খুলে, এই পোর্শনটা আলাদা খোলা যায়, খুলে কিন্তু আপনি ওইটা নিতে পারতেছেন। পুরো ফ্রিজটা একটু খুলে দেখাই। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রিজটা। এই পোর্শনটা হচ্ছে আপনার নর্মাল, আর এই পোর্শনটা হচ্ছে সম্পূর্ণটা ডিপ। তো ডিপে আপনি অনেকগুলো তাক পাচ্ছেন, 4টা তাক আছে, আবার নিচে 2টা ড্রয়ার আছে। আবার নর্মালেও সেম আপনার 4টা তাক প্লাস আবার 2টা এক্সট্রা ড্রয়ার। এই তো এর মধ্যে উল্লেখযোগ্য ফিচার্স যদি বলিস, তার মধ্যে এখানে হাইজিন ফ্রেশ প্লাস রয়েছে। হাইজিন ফ্রেশের কাজ হচ্ছে আপনার ফ্রিজে যে খাবারগুলো রাখবেন আপনি, ওই খাবারগুলোকে রোগ জীবাণুমুক্ত রাখবেন 99.9%। প্লাস হচ্ছে আপনার খাবারের যে দুর্গন্ধ হয় বা খাবারে যাতে কোনো প্রকার গন্ধ না হয়, প্লাস হচ্ছে একটা খাবারের গন্ধ যেন আর একটা খাবারে না যায়, এই বিষয়গুলোও কিন্তু হাইজিন ফ্রেশ প্লাসের মাধ্যমে আপনার মেনটেন করা হয়। আপনার একটা খাবারের গন্ধ আর একটা খাবারে যাবে না, এটা একেবারে গ্যারান্টেড আর কি এই ফ্রিজে। আপনার নর্মালি দেখি আমরা বিভিন্ন ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের ফ্রিজেই যেটা থাকে সেটা আসলে হচ্ছে ডিওড্রাইজার, দুর্গন্ধ দূর করে। বাট এটার কাজ হচ্ছে হাইজিন ফ্রেশ প্লাসে হচ্ছে আপনার দুর্গন্ধ হতেই দেয় না। কারণ দুর্গন্ধ হয় কি কারণে? আমরা জানি ব্যাকটেরিয়ার কারণে। খাবারের সাথে ব্যাকটেরিয়ার সংমিশ্রণ ঘটলেই কিন্তু দুর্গন্ধটা তৈরি হয়। দুর্গন্ধ হবার কোনো চান্সই নাই, কারণ এই টেকনোলজিটা হাইজিন ফ্রেশ প্লাসের মধ্যে আপনার এক্সস্ট ফ্যান রয়েছে, আপনার ফিল্টার রয়েছে এবং ইউভি রয়েছে। তো এই ইউভির কাজ হচ্ছে আপনারও 72 ঘন্টা পর পর অন হয়ে পুরো ফ্রিজটাকে রোগ জীবাণুমুক্ত করে। প্লাস হচ্ছে এক্সস্ট ফ্যানটা আপনার খাবারের যে দুর্গন্ধ বা জীবাণু যেগুলো থাকে ওগুলো টেনে নিয়ে ওই ফিল্টারে ফেলে মেরে ফেলে। যার কারণে আপনি খাবার যদি একেবারে রোগ জীবাণুমুক্ত চান, ফ্রেশ চান, তাহলে আসলে হাইজিন ফ্রেশ প্লাস যে টেকনোলজি, এর বিকল্প কোনো টেকনোলজি আসলে কোনো রেফ্রিজারেটরে আমি এখন পর্যন্ত দেখিনি। টেকনোলজি এই ফ্রিজটাতে 7 দিন পর্যন্ত যে কোনো ধরনের খাবার গার্ডেন ফ্রেশ থাকে। আমরা ধরেন বাজার থেকে একটা খাবার আনলাম বা সবজি আনলাম, সবজিটা কিন্তু ফ্রিজে রাখলে নষ্ট হচ্ছে না, কিন্তু দাগ পড়ে যাচ্ছে। হ্যাঁ, আপনি দেখবেন ঢেঁড়স রাখছেন, ঢেঁড়সের গায়ে কালো কালো দাগ পড়ে যাচ্ছে। তো এই ফ্রিজটাতে 7 দিন পর্যন্ত আসলে কোনো প্রকার ওরকম দাগ আসবে না। আপনি যেভাবে রেখেছিলেন প্রথম দিন, 7ম দিনেও কিন্তু ওইভাবেই থাকবে, গার্ডেন ফ্রেশ থাকবে। এগুলো সবই কিন্তু গ্যারান্টেড এবং পরীক্ষিত, সার্টিফাইড আছে এগুলো। আর স্পেশাল যদি বলি আর একটা ফিচার্স, সেটা হচ্ছে এই ফ্রিজটাতে আপনার ওয়াটার এবং আইস ডিসপেন্সার রয়েছে। আপনারা এইখানে দেখবেন 3টা মোড রয়েছে। এখানে আপনি নর্মাল আইস নিতে পারবেন, এটার মাধ্যমে ঠান্ডা পানি নিতে পারবেন, প্লাস আবার ক্রাশড আইস নিতে পারবেন। আপনার আইসটা চূর্ণ বিচূর্ণ করা থাকবে, ওগুলো নিতে পারবেন। এবং এখানেও ইউভি ন্যানো দেওয়া আছে। ইউভি ন্যানোর কাজ হচ্ছে আপনার এই পানির যে নজেলটাই যেন কোনো রোগ জীবাণু সৃষ্টি না হয়, বা রোগ জীবাণু থাকলে ওটাকে মেরে ফেলবে। আপনি জাস্ট গ্লাসটা এখানে রেখে এখানে প্রেস করলেই কিন্তু আপনার ইউভি ন্যানো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে আপনার যে ওয়াটারটা বা আপনি যেই মোডে সিলেক্ট করবেন, এটা টাচ কন্ট্রোল। আপনি আইসে দিলে এখানে আইসে ক্লিক করে এইখানে প্রেস করবেন, প্রেস করলেই কিন্তু আপনার আইসটা এখান থেকে বের হবে।
নর্মাল একটা চেম্বার রয়েছে, এটাতে আপনার 4 লিটার পানি ধরবে। এই 4 লিটার পানি আপনি দিবেন, এইটাই কিন্তু ঘুরে গিয়ে আপনার এই আইস চেম্বারের মধ্যে জমা হবে। ওই পানিটাই আপনি এখান থেকে ঠান্ডা পানিও খেতে পারতেছেন, প্লাস হচ্ছে বরফও নিতে পারতেছেন। ফ্রিজগুলোতে যেটা রয়েছে সেটা হচ্ছে ডোর কুলিং। ডোর কুলিং ফিচার্সটা হচ্ছে, আমরা জানি যে ফ্রিজে যে কোনো খাবার যখন আমরা রাখি, পেছনের দিকের খাবারগুলো টাটকা থাকে, বাট আপনি যদি খাবারটা সামনের দিকে রাখেন বা ফ্রিজের যে আলাদা যে বক্সগুলো দেয়া আছে এইখানে যদি আমরা খাবার রাখি দরজার বক্সগুলোতে, ওই খাবারটা কিন্তু পেছনের খাবারগুলোর মতো সতেজ থাকে না। নর্মালি যে কোনো ফ্রিজেই দেখা যায়, আপনি 1 প্যাকেট মিষ্টি রাখলেন, 1 প্যাকেট, তো মিষ্টি দেখা গেছে পেছন সাইডটা, পেছনের দিকের মিষ্টিগুলো শক্ত থাকে, সামনের দিকের মিষ্টিগুলো একটু স্যাঁতস্যাঁতে থাকে। এটা অনেক ফ্রিজেই দেখা যায়। কারণ হচ্ছে ফ্রিজের ঠান্ডাটা আসে আমরা জানি পেছন থেকে, বাট এই ফ্রিজে ডোর কুলিং থাকার কারণে পেছন থেকেও যেমন ঠান্ডা আসবে, আপনার সামনে থেকেও ঠান্ডা আসবে, যার কারণে ইভেন কুলিং হবে চারিদিকে সমানভাবে। আপনি যেখানেই খাবার রাখেন না কেন, ইভেন আপনি এখানে রাখলেও যে পরিমাণ সতেজ থাকবে খাবারটা, ভেতরে রাখলেও সেম কথা। নর্মালের এই সাইডটাতে আপনি কন্ট্রোলটা পাবেন, এটা টাচ কন্ট্রোল। এইখান থেকে আপনি ফ্রিজার মানে নর্মাল এবং ডিপ দুইটাই কন্ট্রোল করতে পারবেন। প্লাস হচ্ছে এই ফ্রিজটাতে কিন্তু ওয়াইফাই রয়েছে। ওয়াইফাইয়ের কাজ হচ্ছে কি, আমরা জানি এলজির একটা অ্যাপ আছে, এলজি থিঙ্ক অ্যাপ। তো ওই এলজি থিঙ্ক অ্যাপের মাধ্যমে আপনি আপনার ফ্রিজটা কানেক্ট করে আপনার ফ্রিজের যে কোনো প্রবলেম হলে আপনি থিঙ্ক অ্যাপের মাধ্যমে ডায়াগনোস করতে পারবেন। কোনো প্রবলেম হলে আপনার অ্যাপেই কিন্তু নোটিফিকেশন দিবে। ইভেন আপনি অফিসে থেকে কিন্তু বাসার ফ্রিজ কন্ট্রোল করতে পারতেছেন, তাপমাত্রা বাড়াতে কমাতে পারতেছেন মোবাইল থেকেই। তো এটা একটা স্মার্ট ফিচার্স দেওয়া আছে। আর এটা হচ্ছে যেহেতু ইনভার্টার রেফ্রিজারেটর, ইনভার্টার লিনিয়ার, তো বিদ্যুৎ বিলের কথা আসলে চিন্তা করা লাগবে, বিদ্যুৎ বিল কম আসবে। আপনার নর্মাল রেফ্রিজারেটর থেকে 36% মিনিমাম হচ্ছে বিদ্যুৎ বিল আপনার কম আসবে এই রেফ্রিজারেটরগুলোতে। আচ্ছা, এবার আমরা সিঙ্গেল ডোরের একটা দেখাই, কারণ প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু ফিচার্স সেম কম বেশি। শুধুমাত্র ডাবল ডোরে আপনি পাচ্ছেন ওয়াটার বা আইস ডিসপেন্সার, এছাড়া বাকি সব ফিচার্স কিন্তু সিঙ্গেল ডোরগুলোতেও সেম। তারপর আমি একটা দেখাচ্ছি, যেমন এই ফ্রিজটাই যদি আমরা দেখাই, এটা হচ্ছে নর্মাল পোর্শনটা এই ফ্রিজটা, এবং এটা হচ্ছে আপনার ডিপটা, ঠিক আছে। তো এইটার ডিপেও আপনি অ্যাজ ইউজুয়াল আপনি আইস মেকার পাচ্ছেন, প্লাস হচ্ছে ঠান্ডাটা যেমন পেছন দিকে আসবে, তেমনি আবার এইখানে আপনার ডোর কুলিং রয়েছে। এই ডোর কুলিং মানে সামনে থেকেও ঠান্ডাটা আসবে, যার কারণে আপনি সামনের দিকেও যদি কোনো কিছু রাখেন বা এই পকেটগুলোতেও যদি কোনো কিছু রাখেন, সেটাও সমানভাবেই ফ্রোজেন হবে এবং খাবারের মান সমানভাবেই ভালো থাকবে। নর্মালের একেবারে উপরের পোর্শনে ফ্রেশ জিরো জোন নামে যে অপশনটা, এই চেম্বারটাতে আপনি কাঁচা মাছ মাংস রাখতে পারবেন, যেটা 3 দিন পর্যন্ত ফ্রেশ থাকবে কিন্তু ফ্রোজেন না হওয়া ছাড়াই। মানে ধরেন আপনি আজকে একটা মুরগি কিনলেন, যে আপনার প্ল্যান হচ্ছে মুরগিটা আপনি কালকে খাবেন, তো ওইটা আপনার কিন্তু ডিপে রাখার দরকার নাই। ডিপে রাখলে ওইটা বরফ হয়ে যাচ্ছে, কালকে আবার যখন বের করবেন আপনাকে ওইটা ডিফ্রস্ট করতে হবে, পানিতে ভিজিয়ে রাখতে হবে নরম করে, তারপরে আবার ওইটাকে রান্না করতে হবে, প্রসেস করতে হবে। বাট এই ফ্রেশ জিরো জোনে রাখলে কি হচ্ছে, আপনি কালকে মুরগিটা যে অবস্থায় রাখছেন নর্মাল যে টেম্পারেচারে, ওই অবস্থায় এটার মধ্যে 3 দিন পর্যন্ত ফ্রেশ থাকবে। আপনি ইনস্ট্যান্ট বের করে আপনি প্রসেস করে রান্না করে খেতে পারতেছেন। তো এটা কিন্তু ডিপ হিসেবেও ব্যবহার করা যাচ্ছে। প্লাস হচ্ছে এটাতে আপনি ফিশ মিট ছাড়াও ডেইরি আইটেমগুলোও রাখতে পারবেন। এছাড়াও এই ফ্রিজটাতেও কিন্তু আপনার এই নিচে হাইজিন ফ্রেশ টেকনোলজির যে আমরা বলেছিলাম, ওই হাইজিন ফ্রেশ টেকনোলজি এটাতেও দেয়া আছে, যার কারণে এটাতেও আপনার খাবারের মান সমানভাবে ভালো থাকবে, রোগ জীবাণু মুক্ত থাকবে এবং একটার গন্ধ আর একটাতে যাবে না। এবং এই ফ্রিজগুলোতেও ডোর কুলিং রয়েছে। নর্মালের এইখানে ডোর কুলিংটা আছে, আপনার এদিকেও খাবার সমানভাবে ঠান্ডা থাকতেছে। এছাড়া নিচে ফ্রেশ জোন আছে, ফ্রেশ জোনে আপনার শাকসবজি এবং ফলমূল যদি রাখেন, সেটার তাপমাত্রা আপনি বাড়িয়ে কমিয়ে আর্দ্রতা বজায় রাখতে পারবেন ফ্রুট এবং ভেজিটেবলের জন্য। এটাতে আপনার যে কন্ট্রোলটা সেটা হচ্ছে বাইরেই থাকে। এইখানে আপনার ফ্রিজারের আপনার হাইজিন ফ্রেশ টেকনোলজি অন আছে না অফ আছে, ওয়াইফাই। আচ্ছা, এবার আমরা প্রাইসগুলো নিয়ে যদি বলি, প্রাইস হচ্ছে আপনার এটা হচ্ছে 437 লিটারের, যেটা 437 লিটার কিন্তু মোটামুটি ভালোই সাইজ। তো 437 লিটারের এটা আপনার এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে 95,900 টাকা। এরপরে আমরা মুভ করি আরেকটু বড়, যেটা 471 লিটার, এটার প্রাইস পড়বে এখন 99,900 টাকা। আর এর থেকে বড় যেটা পড়বে 1,49,900 টাকা। আর ডাবল ডোর যেটা নক, এটার প্রাইসটা পড়বে এখন ডিসকাউন্ট দিয়ে 3,29,900 টাকা। এবং প্রত্যেকটারই আপনার
কম্প্রেসার গ্যারান্টি 10 ইয়ার্স থাকতেছে। আর হচ্ছে এই প্রাইস ছাড়াও আমরা আপনাকে কিছু ডিসকাউন্ট দিতে পারবো, যেমন এখন ডিসকাউন্ট রয়েছে আপনার জিপিএস স্টার বা বাংলালিংক প্রিয়জন গ্রাহক যদি আপনি হন, সেক্ষেত্রে কিন্তু আরও মিনিমাম 1500 টাকা ডিসকাউন্টের একটা সুবিধা রয়েছে। তাছাড়াও আপনারা আমাদের শোরুমে আসুন, শোরুমে আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোপরি সহযোগিতা করার এবং যে কোনো ধরনের অফার সুযোগ সুবিধা যতটুকু দেওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আমাদের যে কোনো ধরনের কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আস্ক করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমাদের ফোন নম্বর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি যে কোনো ধরনের কোয়ারির জন্য বা আপনি হোম ডেলিভারি চাইলে আমরা কান্ট্রি ওয়াইড হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সার্ভিসটাও কিন্তু সবসময় হোম সার্ভিসই পাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।